হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করব খুব ভালো আছেন। আর দেখতে দেখতে পুজো চলেই এলো, আর কয়েকটা দিন মাত্র অপেক্ষা। তো পুজোর মৌসুমে যদি এরকম একটা মিষ্টি জিনিস বানাতে পারেন আপনাদের বাচ্চাদের জন্য, তাহলে কেমন হয়? তো চলে আসুন, আপনারা এই রেসিপিটা অবশ্যই ট্রাই করবেন। এটা হচ্ছে চকলেট মুজ রেসিপি। তো আপনারা এটা অনেক বেকারি শপে বা মিষ্টির দোকানেও এখন পাওয়া যায়, কিন্তু কেমন হয় যদি আপনারা বাড়িতে বানান? তো চলে আসুন, দেখে নিই কী কী উপকরণ লাগবে। প্রথমেই আমি কিন্তু এখানে দেখিয়ে দিচ্ছি কী কী উপকরণ আছে। তো প্রথমে আমি যেটা নিয়েছি সেটা হচ্ছে 1/4 কাপ কোকো পাউডার, হাফ কাপ চিনি, 2 কাপস মিল্ক, এটা বয়েলড মিল্ক, কম্পাউন্ড ডার্ক কম্পাউন্ড চকলেট, আর এটা রিচসের সানওয়েভ ক্রিম। তো আমি কেক বানাতেই থাকি, তো আমার হুইপ করা কিছুটা ক্রিম ছিল, আপনারা কালার্সও দেখতে পাচ্ছেন এখানে। তো হুইপ করা ক্রিম ছিল, আমি এই ক্রিমটাই ইউজ করব। আপনারা চাইলে ফ্রেশ হুইপ ক্রিমও হুইপ করে নিতে পারেন। তো আমি প্রথমে মিল্কের মধ্যে কোকো পাউডারটা দিয়ে নেব। তারপরে আমি চিনিটাও দিয়ে নেব। তারপরে এরকম একটা হুইস্কারের সাহায্যে আমি কিছুক্ষণ 5 মিনিটসের মতন এটাকে গুলবো। তো এটা কোকো পাউডারটা কিন্তু আমি কোনো সিভ করছি না, কোনো দরকার নেই সিভ করার। এটা অলরেডি মিক্স হয়ে যাবে। আমি প্রথমে এটা হুইস্কার দিয়ে এরকমভাবে গুলবো। দেখুন অনেকটা মিক্স হয়ে গেছে। সুগার ক্রিস্টাল কিছুটা থাকতে পারে, কারণ মিল্কটা হচ্ছে নর্মাল টেম্পারেচারের মিল্ক। তো সুগার ক্রিস্টালসগুলো যখন আমি কড়াইয়ে দিয়ে বয়েল করব, সেই সময় কিন্তু ওটা মেল্ট হয়ে যাবে। তো আসুন এই মিক্সচারটাকে আমি কড়াইয়ে দিয়ে দিই। তো এখানে কড়াইয়ে দিয়ে দিলাম। এরপরে আমি গ্যাসটাকে লো ফ্লেমে অন করব। তো লো টু মিডিয়াম টু হাই আপনারা রাখতে পারেন, কিন্তু হাই করলে খুব কেয়ারফুল থাকতে হবে, বটমে যেন না লেগে যায়। তো আপনারা জানাবেন যে আমার কেমন লাগে রেসিপিগুলো। আর চ্যানেলটিতে যদি নতুন থাকেন তো অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আপনারা যদি ফেসবুক থেকে দেখছেন তাহলে আমার পেজটিকে ফলো করবেন, ভিডিওটিকে লাইক করবেন, শেয়ার করবেন, আর কমেন্ট করে জানাবেন যে কেমন লাগে আপনাদের এই ভিডিওগুলো। আপনারা যদি কমেন্ট করে বলেন তাহলে আমাদের আরও একটু সাহস হয় যে আমরা আরও নতুন নতুন ভিডিও দিই। এগুলো এক রকমের আমাদের কাছে এনকারেজমেন্টের মতন কাজ করে, একটা টনিকের মতন কাজ করে। তো দেখুন আস্তে আস্তে আমি এটাকে গুলতে গুলতে কিন্তু একটুখানি ঠিক হয়ে আসছে। তো মিল্কের মতন অতটা টাইম লাগে না এতে ঠিক হওয়ার জন্যে, খুব তাড়াতাড়ি ঠিক হয়ে যায়। 7 to 8 মিনিটসে আপনার ঠিক হয়ে যাবে। তো অনবরত এরকম কিন্তু নাড়তে থাকতে হবে, না হলে কিন্তু বটমে লেগে যাওয়ার চান্সেস আছে, তখন কিন্তু টেস্টটা খারাপ হয়ে যায়। তো আমি এরকম নেড়ে নেড়ে কাজটা করছি। তারপরে যখন ঠিক হয়ে আসছে আমি একটু মিডিয়াম ফ্লেমে করব, মিডিয়াম টু হাই ফ্লেমে রাখবো। তারপরে কিন্তু আমি গ্যাসটা অফ করে দেবো। তো এই দেখুন মিডিয়াম টু হাই ফ্লেমে এটা প্রায় হয়ে এসছে। আমি এবার বন্ধ করে দেবো, কিন্তু খুব কেয়ারফুল থাকতে হবে হাই ফ্লেমে। 7 to 8 মিনিটস প্রায় আমার হয়ে এসছে। এরপরে আমি গ্যাসটা অফ করে দেবো। দেখুন আমার কেমন স্প্যাচুলাটাতে কেমন লেগে আসছে, এরকম থাকবে কনসিস্টেন্সিটা। আমি আরেকবার খুব ভালো করে আপনাদেরকে দেখাবো কীরকম হবে কনসিস্টেন্সিটা। এরপরে আমি এটা ট্রান্সফার করে দেবো একটা বোলে। তো এরকম বোলে আমি ট্রান্সফার করে দিয়েছি। যত এটা ঠান্ডা হতে থাকবে রুম টেম্পারেচারে, সেটা কিন্তু ঠিক হতে থাকবে। তো দেখুন এরকম কতটা ঠিক হয়ে এসছে ঠান্ডা হতে হতে। এখনও বেশ অনেকটাই হিট আছে, কিন্তু স্টিল আমি বলবো যে এটা কিন্তু ঠিক হচ্ছে। এরপরে দেখুন কনসিস্টেন্সিটা আমি দেখাচ্ছি। এরকম একটা দাগ টানবে স্প্যাচুলাতে নিয়ে, দুদিকের চকলেটটা কিন্তু দাগটাকে মুছে দিচ্ছে না, দাগটা রয়ে যাচ্ছে, তার মানে এটা পারফেক্ট কনসিস্টেন্সিতে চলে এসছে। এরপরে আমরা এটাতে কাজ করতে পারবো। তো এটা পুরোপুরি এখন ঠান্ডা হয়ে গেছে, দেখুন কেমন হচ্ছে, কত ঠিক হয়ে গেছে কনসিস্টেন্সিটা। এরপরে আমরা হুইপ ক্রিমের সাথে এটা মিক্স করে নেব। একটা ভালো করে মিক্স দেব স্প্যাচুলা দিয়ে এটা। তারপরে কিন্তু আমি বিটার দিয়ে বিট করব।
তো অবশ্যই ক্রিম বিট করার জন্য আমরা যে বিটারটা ইউজ করি সেটাই। আর অবশ্যই আমি একটা টিপস বলবো এখানে, ক্রিম বিট করার জন্য কখনো 250 ওয়াটের বিটার নেবেন না। মিনিমাম সেটাকে 300 to 350 to 400 ওয়াট হওয়া উচিত। 300 to 400 ওয়াট হলে খুব ভালো ক্রিম বিট হয়। তো এই দেখুন আমি বিটার দিয়ে বিট করে নিচ্ছি। অ্যারাউন্ড 1.5 মিনিটস মতন আপনাদেরকে এটা বিট করতে হবে। এই দেখুন আমি আরেকবার এর একটু বিট করে নেব। এই যে আমার কিন্তু হয়ে এসছে। এরপরে আমি এই পুরো মিক্সচারটাকে একটা পাইপিং ব্যাগে ভরে নেব। তো এরকম দেখুন আমি একটা এরকম পাইপিং ব্যাগ নিয়েছি, তার মধ্যে একটা এরকম স্টার নজল লাগিয়েছি। আপনারা চাইলে স্টার নজলটা নাও লাগাতে পারেন, শুধু পাইপিং ব্যাগের সামনেটা একটু কেটে নেবেন তাহলেই হবে। তো আমি একটা গ্লাসের সাহায্যে এভাবে পোর করছি। লিকুইড বলা সেমি ভিসকাস লিকুইড বলতে হবে। তো এরকমভাবে আমি পোর করছি মিশ্রণটিকে। এরপর আমি নিয়ে নেব হাতে। এরপর আমি এরকম একটা পেপার কাপ নিয়েছি, আপনারা চাইলে গ্লাসও নিতে পারেন। এরপর আমি এটাতে পাইপিং করব। দেখুন এইভাবে রাউন্ড রাউন্ড করে পাইপিং করতে হবে। আমি আরেকটা দেখিয়ে দিচ্ছি। এইভাবে রাউন্ড রাউন্ড প্রথমে রাউন্ড রাউন্ড করতে হবে। যখন শেষ হয়ে আসবে মুখের কাজটা সেটা একটু পিকের মতন থাকবে। এই যে ব্যাস এরকম হয়ে গেছে। তো এরকম আমার 6 to 7 কাপস হয়েছে আমি যা অ্যামাউন্ট বলেছি তার মধ্যে। এই দেখুন আমি এরপরে চকলেট গার্নিশ করব। ডার্ক কম্পাউন্ড যে চকলেটটা ছিল সেটা গার্নিশ করে নেব। তো সেটা গার্নিশ কিভাবে করব, একটা গ্রেটার দিয়ে প্রথমে আমি এটাকে ডার্ক কম্পাউন্ড চকলেটটাকে গ্রেট করব। তো এরকমভাবে আমি একটা ছোট গ্রেটার নিচ্ছি, আপনারা চাইলে এটার বড়টাও নিতে পারেন, কিন্তু আমি সাজেস্ট করব ছোটোটা নেবেন। ছোটোটা দেখতে বেশি ভাল লাগে। ছোটোটা দিয়ে গ্রেট করলে চকলেটের যে গ্র্যানুলসগুলো থাকে দেখতে বেশি ভাল লাগে। তো এরকম আরেকটুখানি আমার লাগবে হয়তো, তো আমি আরেকটু গ্রেট করে নিলাম। এরপরে আমি উপরে উপরে দিয়ে দেবো। আপনারা চাইলে ডিউরিং পাইপিং আপনারা মিডিলেও দিতে পারেন। পাইপিংটাকে একটু স্টপ রেখে তারপরে দিয়ে আবার পাইপিং করতে পারেন। অবশ্যই এটা কোকো পাউডার দিয়ে বানানো, তো পুরোটাই চকলেট টেস্টই আসবে। তো উপরে আমি ডার্ক কম্পাউন্ড এই জন্য দিচ্ছি যাতে কালারটা একটু ডিফারেন্ট লাগে। এরকম তারপরে আমরা 1 আওয়ারের জন্য রেফ্রিজারেট করে দেবো, মানে ফ্রিজে রাখবো। এরকম 1 আওয়ার পর এরকম আমার লাগছে। এরকম স্পুন দিয়ে উঠাচ্ছি, আমি ঠিক দেখাচ্ছি। তো ভিডিওটি কেমন লাগলো জানাবেন। লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না, আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। অনেক অনেক ধন্যবাদ।